একটি হতভাগী মেয়ে। জন্ম হওয়ার কিছুদিন পর আমার মা একটি মরণ রোগে আক্রান্ত হয়ে মারা যায়। আমাকে মানুষ করার জন্য বাবা আরেকটি বিয়ে করেন এবং সেই ঘরে ছোট মার কোল আলো করে আমার একটা বোন হয়। আমার নাম নীলিমা। আমার বোনের নাম রাখলাম খুশি। মা বাড়িতে আসার পর থেকেই আমাকে দেখতে পারতো না, তাই বোনকে আমার থেকে দূরে দূরে রাখত। বোন তখন ছোট, বাবাও অশান্তির ভয়ে কিছুই বলতো না। মা বাড়ির সমস্ত কাজের লোককে তুলে দিয়ে আমাকে দিয়ে সব কাজ করাতেন। আমি সব কাজের মধ্যেই রীতিমতন জোর করে পড়াশোনা করতাম। ওইটুকুই বাবা সাহায্য করত। দেখতে দেখতে বোন খুশি বড় হতে লাগলো। মা ওকে খুব ভালো করে পড়াবে বলে বোর্ডিং স্কুলে পাঠিয়ে দিল। আমার খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার ছিল না। অনেক কষ্ট করেই আমি বিএ পাশ করলাম। কোনো রকম উৎসবের আনন্দ আমার জীবনে ছিল না। মা আমাকে মানুষ বলেই মনে করতো না। আমি মরে গেলেই তার ভালো হয়, কিন্তু আমি কোনো দিন ছোটো মাকে সৎমা ভাবতাম না। বাবার কথা ভাবলে খারাপ লাগতো। বাবার সব বুঝেও কিছু বলতে পারতো না। তারপর একদিন শুনতে পেলাম যে বোন খুশি বাড়িতে আসছে। মা চিৎকার করে বলছে, শোন নীলিমা, আমার মেয়ে আসছে, ওর যেন কোনো অসুবিধা না হয়, সেদিকে নজর রাখবি। অনেক কষ্ট করে ও বোর্ডিং থেকে পাশ করে আসছে, তোর থেকে ওর অনেক দাম, ও যা বলবে তুই তাই করবি। খুশি বাড়ি আসলো, এসেই আমাকে বলল, কী রে দিদি, দাঁড়িয়ে আছিস কেন? আমার জন্য কফি করে নিয়ে আয়। আমি তাড়াতাড়ি করে কফি এনে বোনকে দিলাম। তারপর খুশি স্নান করতে গেল। মা তাড়াতাড়ি ভাত থালায় বেড়ে টেবিলে অপেক্ষা করছে। টেবিলে শুধু বাবার আর বোনের খাবার, আমার নেই। বোন এসে টেবিলে তাকিয়ে মাকে বলল, কি মা, দিদির ভাত কই? মা বলল, আরে ও খাবে ঠিক, ওর এখন অনেক কাজ আছে, তুই খেয়ে নে। কেন, কি এমন রাজকার্য করছে যে খেতে আসতে পারছে না? কিরে দিদি, খেতে আয় বলছি। আমি উত্তর দিলাম, হ্যাঁ বোন, আমি খাবো, তুই খা, আমার একটু কাজ আছে, পরে খাচ্ছি। বোন বলল, তুই কত কি কাজ করিস আমি খুব ভালো করেই জানি, আগে আয়, মা দিদির ভাত বাড়ো। মা বোনের কথা মতো আমার ভাত থালায় বেড়ে নিয়ে আসলো। তারপর আমিও খেলাম। এই জীবনে প্রথম আমরা সবাই একসাথে খেলাম। খাওয়া শেষ হওয়ার পর বোন বলল, আচ্ছা খাওয়া তো হলো, টেবিলটাকে মুছবে? মা বলল, কেন নীলিমা? এই বলে মা হাসছে। বাবাও চুপ করে বসে আছে, কোনো উত্তর করছে না। আমার খুব কষ্ট হচ্ছিল, এই ভেবে যে পুরো পৃথিবীতে আমাকে বোঝার মতো কেউ নেই। আমি তাড়াতাড়ি করে একটা কাপড় দিয়ে টেবিলটা যেই মুছতে যাব, অমনি বোন হাতটা ধরে বলল, দে কাপড়টা, আমায় দে, আমি মুছবো। মা বলল, তুই কেন করছিস? ও থাকতে। মাকে বোন থামিয়ে দিয়ে বলল, আর কত ছোট হবে মা, এতগুলো বছর পার হয়ে গেল, তবুও তুমি একরকম রয়ে গেছো। কি দোষ দিদির? ও কি এই বাড়ির চাকর যে যা বলবে ওকে তখনই তাই করতে হবে? মা বলল, এইগুলো তুই কি বলছিস? এই তো কিছুক্ষণ আগেও তুই নীলিমার সাথে কত বাজে ব্যবহার করছিলি। বোন বলল, ও দেখেছো তাহলে, কই একবারও তো আমাকে বারণ করলে না। খুব ভালো লাগছিল না একটা নিষ্পাপ মেয়ের সাথে এমন ব্যবহার করতে। আর বাবা, কতদিন তুমি এইভাবে চুপ থেকে সকল অন্যায় সহ্য করবে? দেখলাম মা চুপ করে বোনের দিকে তাকিয়ে রয়েছে। বোন বলল, জানো তো মা, দোষটা শুধু তোমার নয়, বেশিরভাগ সৎ মায়েরা এমনই হয়। আমি বললাম, থাক বোন,
বড়দের এইসব কথা বলতে নেই। আমার ভাগ্যে যা আছে তাই হবে, তাতে মায়ের কোনো দোষ নেই। মা তার নিজের সন্তানকে ভালোবাসবে, এটাই তো স্বাভাবিক। না রে দিদি, সব সৎ মায়েরাই সমান। জানিস, আমি যাকে ভালোবাসি তারও সৎ মা। ওর নাম তমাল। ওর সঙ্গে দেখা হলেই ওর সৎ মায়ের অত্যাচারের কথা বলে। আর জানো তো মা, আমার তখনই তোমার কথা মনে পড়ে যে তুমিও তো দিদির সাথে এত বছর ধরে অত্যাচার করছো। তুমি ভুলে গেছো মা, এই বাড়িটা দিদির দাদু বাবাকে যৌতুকে দিয়েছিলেন, অর্থাৎ এই বাড়িটা দিদির। তাই দিদি অনায়াসে তোমাকে আর আমাকে এই বাড়ি থেকে বের করে দিতে পারত, কিন্তু কোনোদিন ও তোমার উপর উচ্চস্বরে আওয়াজও করে না, কারণ ও তোমাকে অনেক ভালোবাসে, নিজের মা মনে করে। কিন্তু তার বদলে তুমি ওকে কষ্টই দিয়ে যাচ্ছ। মা আলাদা হতে পারে, কিন্তু বাবা তো আলাদা নয়। তুমি দিদিকে দেখতে পারো না? ওর কি দোষ? শোনো মা, যেদিন তুমি দিদিকে মন থেকে আপন করে নেবে সেদিন তোমাকে আমি মা বলে ডাকবো, নয়তো আজ থেকে তুমিও আমার সৎ মা। তখন বাবা বলল, খুশি, এতদিন আমি যেটা করতে পারিনি সেটা তুই করলি মা। তখন মা বলল, খুশি, আমার অপরাধ হয়েছে। আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। নীলিমাকে সবসময় বাজে কথা বলতাম। নীলিমা, আমাকে ক্ষমা করে দে মা। এখন থেকে আমার 2 মেয়ে। আমি বললাম, সত্যি বলছো মা? হ্যাঁ নীলিমা, সত্যি বলছি। তারপর মা আমাদের 2 বোনকে জড়িয়ে ধরল। আজকে খুশির জন্য আমি মা হারিয়েও আবার মা পেলাম। বন্ধু সবাই, সৎ মা খারাপ হলে সৎ ভাই বা বোন খারাপ হবে তা সবসময় নাও হতে পারে। ধন্যবাদ। গল্প রচনা শ্রীমতী নন্দিতা দাস। জয় তারা জয় বাম।